হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি যে একটি বিষয় নিয়ে কথা বলবো যে এই শীতকালে ধরুন সাধারণত অনেকের জ্বর, সর্দি, কাশি বা অ্যালার্জি এই সমস্যাগুলো বেশি দেখা দেয়। তো এগুলোর জন্য সাধারণ আপনারা যে ওষুধগুলো খাবেন, যদি মাথা ব্যথা থাকে, শরীরে ব্যথা বা সর্দি, জ্বর, এগুলো সাধারণত অনেকেরই থাকে। তো এর জন্য আপনারা যারা প্রাপ্তবয়স্ক তারা এই দুটি ট্যাবলেট খেতে পারেন। এই যে ফেনাডিন 120 বা 120 এবং নাপা এক্সটেন্ড। এটা যদি আপনার অ্যালার্জি বা সর্দি থাকে তাহলে এই ফেনাডিন 120টা খুব ভালো কাজ করে। এবং যদি মাথা ব্যথা বা শরীরে ব্যথা বা জ্বর থাকে তাহলে এই নাপা এক্সটেন্ড এই ট্যাবলেটটি খাবেন। এটা খুব ভালো, মাথা ব্যথার জন্য ভালো, শরীরে ব্যথার জন্য ভালো। এই নাপা এক্সটেন্ড এই ট্যাবলেটটি খাবেন, সকালে রাতে খেতে পারবেন। এবং এই ফেনাডিন 120 এটা আপনারা শুধু রাতে খাবেন যদি সর্দি থাকে, অ্যালার্জি থাকে, খুব ভালো কাজ করে। এবং অনেকের এই শীতের মধ্যে ধরুন কাশি হয়ে থাকে, তো কাশির জন্য আপনারা যাদের প্রাপ্তবয়স্ক তাদের জন্য এই বিউকপ সিরাপটি খেতে পারবেন। এই বিউকপ সিরাপটি আসলে যাদের কাশি আছে, যে কোনো ধরনের কাশির জন্য খেতে পারেন, খুব ভালো কাজ করে। এটা হচ্ছে এটি অরেঞ্জ ফ্লেভার যুক্ত, অরেঞ্জের ফ্লেভার রয়েছে এবং রিলাইভস কফ, এটা কফকে রোধ করে এবং এটা নন রোজি, এটা ঘুমের কোনো সমস্যা হয় না বা ঘুমের উদ্রেক হয় না। এবং বিউকপ সিরাপটি হচ্ছে বিউটামিনেট সাইট্রেট, এটা বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি খুব ভালো একটি সিরাপ। এবং খাসির জন্য আপনারা এই সিরাপটি খেতে পারবেন। ইচ 5 ml সিরাপ কন্টেইনস বিউটামিনেট সাইট্রেট ইন 7.5, অর্থাৎ 5 ml অর্থাৎ 1 চামচ সিরাপে বিউটামিনেট সাইট্রেট 7.5 mg দেওয়া আছে। এবং এটা টু বি sold only on the prescription of a registered physician, store in a cool and dry places away from light, এটা আলো থেকে দূরে এবং শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখার জন্য বলা হয়েছে। এবং কিপ আউট অফ দ্য রিচ অফ চিলড্রেন, শিশুদের নাগালের বাইরে রাখুন এবং এটা শিশুরা খেতে পারবে না। এবং ফর ইন্ডিকেশনস অ্যান্ড ডোজেস প্লিজ দ্য সি প্যাকেজ, এই সিরাপের ভিতরে একটি ডোজের একটি নিয়ম দেওয়া আছে, লেখা আছে একটি কাগজে, যেখানে এই সিরাপটা আপনারা খাবেন যে সকালে 2 চামচ, রাত্রে 2 চামচ এবং দুপুরে 2 চামচ খাবেন। এখানে ডোজ দেওয়া আছে হচ্ছে 2 চামচ। এই 2 চামচ করে আপনারা 3 বার সকালে রাত্রে খাবেন। এই যে এখানে 2 চামচ দেওয়া আছে 10 ml, তো সকালে 2 চামচ, রাত্রে 2 চামচ এবং দুপুরে 2 চামচ যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য। তো এই সিরাপটি যদি কাশি থাকে এই ওষুধগুলো আপনারা খেতে পারেন। সর্দি, অ্যালার্জি বা শরীরে ব্যথা, মাথা ব্যথা বা জ্বর এবং কাশির জন্য আপনারা এই সবগুলো ওষুধ খেতে পারেন একসাথে, খুব ভালো ওষুধ। তো আশা করি আপনাদের উপকারে আসবে ভিডিওটি। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।